একদিন গ্রামে উড়ে এলো একটা বড় তোতা। সবাই তাকিয়ে রইল অবাক হয়ে। তোতা বলল, আমি শহর থেকে এসেছি এই গ্রামে একটু থাকব। একটা মেয়ে রিনি তোতাকে বলল, চলো, আমি তোমার বন্ধু। রিনি তোতাকে গ্রাম ঘুরিয়ে দেখায়। হঠাৎ একদিন একটা ছাগল পড়ে গেল পুকুরে। সবাই চিৎকার করছে। তোতা উড়ে গেল খবর দিতে। লোকজন দৌড়ে এল ছাগল বাঁচাতে। সবাই বলল, তোতা না থাকলে কি হতো? তোতা লজ্জায় ঠোঁট চুলকে হেসে ফেল। রিনি জিজ্ঞেস করল, তুমি কি ফিরে যাবে? তোতা বলল, না, আমি এখানেই থাকব। সবার মুখে এখন একটাই কথা, তোতা এখন আমাদের। বন্ধুরা, তোতাটির জন্য একটা লাইক, সাবস্ক্রাইব করা যাবে।